আসসালামু আলাইকুম ম্যাডাম। ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন? আপনার নাম কি? রিমি। আপনি এর আগে কি ডিম খাইছেন? হ্যাঁ, খাচ্ছি। ও, আপনি 2 মিনিটে কয়টা ডিম খেতে পারবেন? সবটি খাওয়ার চেষ্টা আছে। আপনি সবটি খাওয়া লাগবে না। আপনি 2 মিনিটে আমার 3টা ডিম খাওয়া দেখাবেন। আপনি 3টা ডিম খালে আপনাকে আমি এই যে প্রায় 500 টাকা দিব। ঠিক আছে? এই টাকাটা ওই জায়গায় রাখলাম, ডিমের কাছে রাখলাম। এই যে 500 টাকা ডিমের কাছে রাখলাম। আপনার 3টা ডিম 2 মিনিটে খায় আমাকে দেখা 1 গ্লাস পানি খাবেন। তারপরে আপনাকে 500 টাকা দিব। আপনার সময় আমি বলছি, 1 2 3। 16 সেকেন্ড গেছে। 22 সেকেন্ড গেছে। দেখেন গলার থেকে না। 36 সেকেন্ড গেছে। 41 সেকেন্ড। 48 সেকেন্ড গেছে। দেখেন গলার থেকে না, পানি খান। যেভাবে খাইতেছেন না, আপনার সময় শেষ। আপনার সময় শেষ। খাওয়া আগে সময় আমার আগে শেষ হয়ে গেছে আপনার। এই দেখেন, আপনার সময় আপনার সময় শেষ। আপনার এই দেখেন আমার মিটার হলো দূর 3টা ডিম আপনি সবগুলো খাবার চাইছেন। আপনি না। দর্শকের সামনে সবগুলো খাবার চাইছেন। আপনি বলছেন দূর, তার মধ্যে না না, আপনি সবগুলো খাবার চাইছেন। আপনি কইছেন যে আপনি মেয়ে মানুষ, আপনি দুটো ডিম খাইবেন। আপনি 3টা খেতে পারেন নাই। দেখতেছেন যে 500 টাকা নিব, এজন্য না না না, আপনি খেতে পারেন নাই। দেখেন আমার দেন নেব না। 2 পার হওয়ার পরে আপনি পানি খেয়েছেন। পানি খাও বাপ, পানি খাও জবা মনে হবে ওই গিয়া। আপনি ডিম খাচ্ছে হেরো। খেতে পারেন নাই। হ্যাঁ।